সব কি হয়েছে তুই কই গেলি নাগরাতে বানাতে নাগরাতে বান ভালো করে বাগান টাগান সব বানাবেন জামা ভিজে যাবো গোবর খুলে চুপ না রাখলে পর দেখ চুপ না আছে নাকি এই শোনো না, আমাদের এখানে পুরা শিল পড়ছে গো এখন, বুঝছো? আর একটা ঘর বাকি নাই, কারো টিন আছে, সব ঘর ছাতু বানাই দিছে, গাছপালা বাগান ঠাকান। আর অঙ্কিতার মাথায় একটা শিল পড়ছে, ওর মাথা ভাই দিয়েছে। অঙ্কিতার মারছে, অজুর মারছে, বাজারটার খবর নেই, বাজারটা কোথায় গেছে? তোরা তাড়াতাড়ি ঝিলে দুই একটা পড়তে ছিল, তখন তোরা আসতে পারিস নাই। এটা ওই করে